আমার পাপ্পু কিভাবে খায়, সে এখন কর্মী শাক খাচ্ছে। ইটিং ফর কর্মী শাক। আসলে বাসায় এটা তো দিনের বেলায় রাখি না আর কি, রাতে একেবারে ঢুকাই। এটার উপরে মাঝে মধ্যে খাইতে দিই, কারণ ও পটি করে, তো খাওয়ার কিছুক্ষণ পরে পটি করে দেয়। তো ফ্লোরে করলে পরে পরিষ্কার করতে বেশ মুশকিল হয়, তাই রাতের বেলা অনেক সময় ওকে ছাদে রাখি। এখন ছাদ থেকে আনলাম, দেখা যাক কে হয়। দেখেন কেউ খায়, আসলে অনেক আদুরে, মানে খরগোশ জিনিসটা অনেক আদুরে, মানে এত কিউট, এত আদর করতে ইচ্ছে করে। কালকে হোপফুলি ওর স্নান শ্যুট করতে পারি, মানে ওকে গোসল করাবো। দেখা যাক কে হয়। কিন্তু হাতে ধরো খাই, কিন্তু হ্যাঁ নিজেও খাই, হাতে ধরো খাই। দেখেন আমি খাওয়াই দিলে খাবে। একটু পাতাটাকে আগে পাতা আগে খাইতে চাই আর কি। একদম কীভাবে খাইতে হয়। আসলে ওর খিদে লাগছে, অনেকক্ষণ ধরে কিছু খাওয়া হয়নি তো। একদম কাছ থেকে দেখাচ্ছে, সিরিয়াসলি অনেক কিউট। আমার এইখানে যারা ভিডিও দেখবেন তাদের মধ্যে কেউ যদি সত্যিকার অর্থে খরগোশ মানে পালন করে থাকেন বা নার্সিং করেন, আমাকে একটু আইডিয়া দিন তো কমেন্টে, এমনি কী করতে হয়। আমি একেবারেই নতুন। ওটা দেখেন, একদম মানে কর্মী শাক ব্যাপারটা হচ্ছে একদম নষ্ট করে না। ওর ফেভারিট খাওয়ার মধ্যে হচ্ছে কর্মী শাক, একদম ফার্স্ট প্রায়োরিটি। বাকি কলা তলা মানে সবজি জাতীয় সব খাই, কিন্তু রান্না করা কিছু তেমন একটা খায় না। পোকামাকড় এসে এগুলো কিচ্ছু খায় না। ও খুব ভালো ভালো খাবার খায় এরা, এবং এদের পটিতে তেমন কোনো গন্ধ নেই, তো প্রস্রাবে গন্ধ আছে। টাটা।